হেই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো রুম্পির চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করতে চলেছি। তো ভিডিও শুরু করার আগে চলো তোমাদেরকে একটা জরুরি কথা বলে দিই। বন্ধুরা, এখন পর্যন্ত যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমাকে বন্ধু করে নিও, আর অবশ্যই আমাকে সাপোর্ট করো। আর যারা অলরেডি আমার বন্ধু আছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো তোমাদের সাপোর্ট ছাড়া তো আমি কিছুই করতে পারবো না। তো তোমরা অবশ্যই আমাকে এইভাবে সাপোর্ট করে যাও। তাহলে বন্ধুরা চলো আজকের দিনটা স্টার্ট করি। ওই যে দেখা যাচ্ছে ও আমার বর বসে আছে ওখানে, ও রসুন পেঁয়াজ চুলাচ্ছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ পাঠা কাটছে। তো উনি আমার বাবা, আর পাশে যে আছে ও আমার ভাই। তো ভাই আর বাবা মিলে পাঠা কাটছে। তো পাঠাটা এত একটা বড় না, ছোটোই। তো আমাদের ফ্যামিলির হয়ে যাবে, বলতে আমার দুই ভাইয়ের ফ্যামিলি, তারপর আমরা দুজন, আমি আমার বর আর মা বাবা। তো আমরা যেহেতু এই কয়জনই মানুষ, তো এত বড় পাটার তো দরকার হবে না, তো এটাই আমাদের জন্য এনাফ। তো ওরা দুজন মিলে বসে গেছে, পাটাটা কাটছে। তো আর এদিকে আমার বর তোমরা দেখতেই পেয়েছিলে যে রসুন পেঁয়াজ চুলাচ্ছিল। তো আমিও কিছুটা রসুন চুলাচ্ছিলাম। তো ভাবলাম চলো, ব্যস্ততার মধ্যেও ব্লগ তো তোমাদেরকে দিতেই হবে, তো তাই উঠে চলে আসলাম ব্লগ বানানোর জন্য। আর আমার মাও কাজ করছে, ঘরে ডাল আর ভাত রান্না করছে। তো মাংসটা কাটার পর তোমাদেরকে দেখিয়ে দেব আমার বাবা আর ভাই মিলে মাছ ধরবে। তো মাছ ধরার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ আমি একটু ব্যস্ত হয়েছিলাম তার জন্য। তো ওই যে মাছগুলো ধরা হয়ে গেছে, আর আমার বাবা মাছগুলোকে কেটে নিচ্ছে। তো আমাদের বাড়িতে প্রায় যখনই মাছ কাটা হয় আমার বাবাই কেটে দেয় মাছ, বলতে আমার মা কমই কাটে, যেহেতু অন্য কাজ করতে ব্যস্ত থাকে মা। তো বাবাই মাছগুলো কেটে বলতে নিয়ে যায়। তো তারপর মা ফিশটা করে। তো আজকে বাবাই ফিশ করবে, সব কিছু করবে, রান্নাটা সবাই মিলে করবে। তো অনেকগুলো মাছই ধরলো, তুমি দেখতেই পাচ্ছ। তো যেহেতু নিজের পুকুরের মাছ তো এতটা গায়ে লাগে না, তাই প্রচুর মাছ ধরা হলো, দেখতেই পাচ্ছ তোমরা। আর আমাদের পুকুরের মাছ কিন্তু অসাধারণ খেতে, বলতে যেই খাই সবাই বলে। তো সারাদিন রৌদ্র লাগে তো পুকুরটার মধ্যে, তো খাবার দাবারও হয়তো জানি না কী কারণে, কিন্তু আমাদের পুকুরের মাছ সত্যিই অসাধারণ খেতে। তো এবার বাবা মাছগুলো ধুয়ে নিচ্ছে। তো তোমাদেরকে বলা হয়নি, আমি গতকালকে, বলতে রোববার গতকালকে সন্ধ্যার সময় এসেছিলাম আমাদের বাড়িতে, একটা প্রোগ্রাম ছিল, তো তার জন্য এসেছিলাম। আর যেহেতু সংক্রান্তি গেল, মকর সংক্রান্তি গেল, তো খাওয়া দাওয়া তো একটা হবেই, তো তার জন্য আজকে হবে খাওয়া দাওয়াটা। তো আমার দুই ভাই, আরেক ভাই বাড়িতে নেই, আরেক জায়গা থেকে এসে ঘুরতে, তো হয়তো সন্ধ্যার দিকে চলে আসবে বা কালকে। তো এর মধ্যে মাছটা কাটা হতে হতে আমার বর আর ভাই মিলে স্নান করে চলে এসেছে, আর আমার বর এদিকে বাইরের চুলোর মধ্যে আগুন ধরিয়ে দিচ্ছে। তো এবার আমার ভাই রান্নাটা করবে বলছিল, মাংস রান্না করছে আমার ভাই বসে বসে। তো সব সময় বেশিরভাগ আমরাই রান্না করি, তো আজকে আমার ভাই করছে, বলতে সব কিছু আমরাই রেডি করে দিয়েছি, ভাই রান্না করছে মাংসটা। আর এখানে আমার বৌদি বসে মাছগুলো বেছে নিচ্ছে। তো রান্না শেষ হতে হতে প্রায় অনেকটা বেলা হয়ে গেছে, তো এখন সবাই বসে গেছে খাবার। তো আমার বর বলছিল বাবাকে যে কলা পাতার মধ্যে খাবে, তো বাবা কলা পাতা নিয়ে আসলো। তো সবাই বসে এখন ভাত খেয়ে নিচ্ছে। তো ওরা সবাই খেয়ে নিচ্ছে, আমি, মা, আমার দুই বৌদি, আমরা তিনজন আছি, আমরা পরে খাবো। তো ওদের খাওয়া হয়ে গেছে, এবার আমরা বসে গেলাম খেতে। তো আমি দুই বৌদি বসে গেছি, আর মা আমাদেরকে দিয়ে তারপর খেতে বসবে। তো আমি আমার বর যখনই আসি, বলতে আমার বাপের বাড়ি খুবই কাছে, 20 টাকা ভাড়া, বলতে খুবই কাছে। তো আমরা যখনই আসি চেষ্টা করি সবাই মিলে আনন্দ করে এইভাবে খেতে। তো এইভাবেই খাই। আর আমার বর আর আমার খুব প্রিয় কলা ভাতার মধ্যে খাওয়া। তো আমার বাবাকে বললেই বাবা জট করে কলা ভাতা কেটে নিয়ে আসে, আর আমরা সবাই মিলে এইভাবেই খাই, তা ভাতই হোক বা খিচুড়িই হোক।
তো মাকে বলছিলাম খাবার আমাদের সঙ্গেই বসে যেতে, কিন্তু মা বসেনি, কারণ আমার মা এইটাই ফেরি বলতে সবসময় এটা করে, আমাদেরকে খাইয়ে তারপর মা বসে খেতে। কারণ আমি বলি বৌদি, তারাও বলে যে সবাই চলো একসঙ্গে খেয়ে নিই, না আমার মা কি করে সবাইকে বসিয়ে সবাইকে খাইয়ে তারপর মা বসবে খেতে। মাও খেয়ে নিচ্ছে এখন, আর আমরাও খেয়ে নিচ্ছি। তো খেতে খেতে প্রায় 3টা সাড়ে 3টা বেজে গেছে। তো বন্ধুরা, আমার আজকের ব্লগটা এখানেই শেষ করব। আর তোমরা অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় এইভাবেই আমাকে সাপোর্ট করে যাও। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওর সঙ্গে। তো টাটা, বাই বাই।